আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে আসলাম নতুন আরেকটু ভিডিও নিয়ে, যেটি দেখে আপনারা নিজেরাই এসিতে রেফ্রিজারেন্ট চার্জ করতে পারবেন এবং নতুন কম্প্রেসর ইনস্টল করতে পারবেন। সেরকমই একটি ভিডিও আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি। কিভাবে রেফ্রিজারেন্ট চার্জ করা হয় এবং নতুন কম্প্রেসর এসিতে ইনস্টল করা হয় সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং এরকম ভিডিও যেন তৈরি করতে পারি সেজন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটি নতুন, সবাই আমার পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক শেয়ার করবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, নিচে প্রথম কমেন্টেই এর লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আমরা পুরাতন কম্প্রেসরটি নির্দিষ্ট স্থান থেকে সরিয়ে নতুন কম্প্রেসরটি ইনস্টল করে সাকশন ডিসচার্জ ওয়েল্ডিং করে দিচ্ছি। এরপর ডিসচার্জ লাইনে একটি নতুন ড্রায়ার স্থাপন করতে হবে, কারণ কম্প্রেসর চেঞ্জ করে ড্রায়ার নতুন দিতে হয়, নাহলে অনেক ময়লা হয়তো রেফ্রিজারেন্ট লাইনে থাকতে পারে। এরপর ওয়েল্ডিং হয়ে গেলে প্রেসার দিয়ে সাকশন এবং ডিসচার্জ ভালো করে লিক চেক করতে হবে। আমরা সাবান ফেনা দিয়ে লিক চেক করতেছি। এমত অবস্থায় লিক যদি না থাকে তাহলে আমরা একটি ভ্যাকুয়াম পাম্প নেব। এই ভ্যাকুয়াম পাম্পটিতে একটি প্রেসার গেজ মিটার সংযোগ করতে হবে, যেটির কমন পয়েন্টে আমাদের সবুজ পাইপটি লাগানো আছে। এই পাইপটি ভ্যাকুয়াম পাম্পের সাথে সংযোগ দিতে হবে এবং কম্পাউন্ড মিটার যেটি অর্থাৎ হচ্ছে লো প্রেশার মিটার, এটার সাথে আমরা এই যে হলুদ পাইপটি সংযোগ করেছি, যেটা হচ্ছে সাকশন লাইনে সংযোগ দিতে হবে, অর্থাৎ সাকশন লাইনের নন রিটার্ন ভালভে সংযোগ দিয়ে এর গোড়াগুলো ভালো করে টাইট দিয়ে নিতে হবে, যেন কোনো প্রকার বাইরে থেকে বাতাস না ঢুকতে পারে। এরপর মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী ভ্যাকুয়াম করব, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা। যত বড় মেশিন হবে তত ভ্যাকুয়ামের সময়ও বেশি হবে। তবে একটা কথা বলে রাখি, এই মেশিনটি আমাদের 6 টন প্রায়, তো এই জন্য আমরা এটিতে প্রেশার মোটামুটি 30-35 রাখবো রানিং। এখন এই যে ভ্যাকুয়ামে দেখতেছেন এটি হচ্ছে মাইনাসের দিকে চলে গেছে, -30 PSI দেয়া এখন প্রেশার আছে, অর্থাৎ ভ্যাকুয়ামটি ঠিকভাবেই হচ্ছে, এটি আমরা বুঝতে পারতেছি। তবে রেফ্রিজারেন্ট চার্জের সময় অবশ্যই মনে রাখতে হবে, R22 রেফ্রিজারেন্ট যদি হয় এবং 1 টন থেকে 3 টন মেশিন যদি হয় তাহলে 55 থেকে 60 প্রেশার রাখতে হবে। এখন আমরা একটি R22 রেফ্রিজারেন্ট সিলিন্ডার নিয়েছি, যেটিতে ভ্যাকুয়াম পাম্পের সাথে সংযোগকৃত হোস পাইপটি রেফ্রিজারেন্ট সিলিন্ডারে সংযোগ করে দিব। অবশ্যই মনে রাখতে হবে রেফ্রিজারেন্ট সিলিন্ডার যেন গ্যাস চার্জ করার সময় উপর করানো থাকে, এতে করে লিকুইড রেফ্রিজারেন্ট এসির পাইপের ভিতরে প্রবেশ করবে। এই যে আমাদের একটি গেজ মিটার দেখতেছেন, এটিতে 2 মিটার রয়েছে, যে একটি হচ্ছে কম্পাউন্ড মিটার, একটি হচ্ছে হাই প্রেশার মিটার, অর্থাৎ লো প্রেশার এবং হাই প্রেশার। তো অবশ্যই লো প্রেশার দিয়ে রেফ্রিজারেন্ট চার্জ করতে হবে। এই যে আমাদের হোস পাইপটি লাগানো আছে নন রিটার্ন ভালভের সাথে, এটি মূলত লো প্রেশার মিটারের সাথে সংযোগ করা আছে, তাহলে আমরা সঠিক প্রেশারটা দেখতে পাবো। আমাদের এটি 6 টন মেশিন, যার কারণে 50, 55 কিংবা 60 প্রেশার রাখা যাবে না, এটিতে আমরা অ্যাডজাস্ট করে রাখতেছি, সেক্ষেত্রে 35 প্রেশারই আমাদের ওকে হয়ে যাচ্ছে। এক্ষেত্রে মোটামুটি আমাদের এসিতে রেফ্রিজারেন্ট চার্জ হয়ে গেছে। এখন আমাদের এই যে কন্ডেন্সার থেকে যে তাপটা আসতেছে সেটাও মোটামুটি উষ্ণ, এবং ক্লিপন মিটার লাগিয়ে নিতে হবে, অ্যাম্পিয়ারটা যেন সঠিক আছে কি না এটাও দেখে নিতে হবে। হাই অ্যাম্পিয়ারে দিলে অবশ্যই কম্প্রেসর আবার ট্রিপ করবে, সেই জন্য এই যে আমাদের এখন 35 আছে, আমাদের এই 35-এই এই মেশিনটি ওকে। এরপরে এই যে আমাদের হোস পাইপ খুলে নিয়ে সাকশন এবং ডিসচার্জের যে নন রিটার্ন ভালভগুলো আছে এগুলোতে আমাদের ভালো করে ক্যাপ লাগিয়ে দিয়ে লিকটা চেক করে নিতে হবে যে লিক আছে কিনা। যদি লিক থাকে তাহলে আবার গ্যাসটা অর্থাৎ রেফ্রিজারেন্ট বের হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো ক্রমেই রেফ্রিজারেন্ট বের হতে দেওয়া যাবে না, অর্থাৎ লিক রাখা যাবে না। এই জন্য আমরা সাবান ফেনা দিয়ে পুনরায় লিকগুলো চেক করে নিচ্ছি। এখন আমাদের এসিটি চলতেছে, ওকে আছে। ধন্যবাদ।